প্রিয় দর্শক, TechShohor.com এর নিয়মিত আয়োজন She-DiGi অনুষ্ঠানে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আমি শামি। আজকে আমার সাথে স্টুডিওতে উপস্থিত আছেন এলরিক স্টাইলের স্বত্বাধিকারী শারমিন সুলতানা। শারমিন আপা, থ্যাংক ইউ আমাদের সাথে জয়েন করার জন্য। কেমন আছেন আপনি? আপু, আমি ভালো আছি। আপনি ভালো আছেন? আমি ভীষণ ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য। ইউ আর মোস্ট ওয়েলকাম অ্যান্ড ইটস আওয়ার অনার। আপু, এলরিক স্টাইল খুবই ভিন্নধর্মী একটা নাম। এই নামের পিছনের গল্প কি? নামের পিছনের গল্প অনেক নাম যখন কাজটা শুরু করি, অনেক নামই আমি খুঁজেছি। তখন অনেক নামই দেখা যায় যে কমন যেটা হয়, নাম খুঁজতে গিয়ে ডোমেইন পাওয়া যায় না। এটা খুব কমন একটা বিষয়। তখন আমি অনেক দেখলাম যে কি নাম আসলে রাখা যায়। তখন এই শব্দটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং এটার যেই মিনিংটা সেটা আমার খুব ভালো লেগেছে। এটার মিনিংটা হচ্ছে যে সর্বশ্রেষ্ঠ, সবার উপরে। ওয়াও! তাই আমি চুজ করেছি এই নামটা। আপু, আপনার প্রোডাক্টস গুলো কি কি? আমার প্রোডাক্ট আমি কাজ করি হচ্ছে মেইনলি লেদার গুডস নিয়ে, লেদার প্রোডাক্ট, চামড়া পণ্য নিয়ে। আমার প্রোডাক্ট হচ্ছে আমি ব্যাগ নিয়ে কাজ করি, লেডিস ব্যাগ, লেডিস বেল্ট, লেডিস ওয়ালেট, লেডিস পার্স এবং জেন্টস বেল্ট, জেন্টস ওয়ালেট, জেন্টস পার্স, কি রিং এবং কি হোল্ডার। এই প্রোডাক্টগুলো আমার আছে, এগুলো নিয়ে আমি কাজ করছি। ওয়াও, ভার্সেটাইল প্রোডাক্টস। আপু, আপনি তো অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করেন। লেদার প্রোডাক্টের কাজ করা তো আসলে ইটস নট ভেরি ইজি। চাইলেই যে কেউ শুরু করতে পারে না। আপনার ইনভেস্টমেন্ট কিরকম ছিল আপনি যখন শুরু করেছিলেন? আসলে আমি যদি বলতে চাই, আমি জিরো ইনভেস্টমেন্ট থেকে শুরু করেছি। ওয়াও! এটার একটা পিছনের আছে, ইতিহাস আছে। সেটা হচ্ছে আমাদের নিজেদেরই আসলে লেদার কোম্পানি আছে। সো আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে। ওখান থেকে আমি যখন MBA করছিলাম, তখন আমাদের একটা অ্যাসাইনমেন্ট দেয়া হয়। তখন ওখানে এরকম ছিল যে তোমরা কিছু একটা উদ্যোগ শুরু করো, সেটা প্রেজেন্ট করো এবং সেটা নিয়ে মানে দেখাও যে কি তৈরি করতে পারো তুমি। এই প্রেজেন্টেশন করতে গিয়ে আমি মনে হলো যে আমি তাহলে যেহেতু আমাদের নিজেদের ম্যানুফ্যাকচার কোম্পানি আছে, তো আমি নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে পারি। এবং লেদারের চাহিদাটা আমরা জানি যে অনেক সবার কাছে খুব পছন্দসই একটা জিনিস, কিন্তু আমাদের সারা দেশে সবাই এটা পায় না। লাইক অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট রিজনেবলে পায় না। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে এটা যদি আমি ই-কমার্সে নিয়ে আসি, তাহলে যেটা হবে, যেটা অনেক দূর দূরান্তের মানুষরা অনলাইনে কিনতে পারবে। এবং এখান থেকে শুরু। এবং আমি হচ্ছে যে প্রোডাক্ট প্রথমে কালেক্ট করি, তারপরে ছবি তুলে আপলোড করি, তারপরে আমার সেল হয়, তারপর ওখান থেকে আমি আবার বাড়াতে থাকি। তো মোটামুটি জিরো ইনভেস্টমেন্ট আমি শুরু করেছি। আপনি ভীষণ লাকি, অ্যাট দ্য সেম টাইম আপনি ভীষণ বুদ্ধিমতী। কারণ আপনার যা এক্সিস্টিং ছিল, আপনি সেখান থেকে একটা শুরু করেছেন। আমাদেরও কিন্তু অনেকেরই অনেক কিছু থাকে, কিন্তু আমরা সবসময় মনে করি যে আমাকে নতুন কিছু একটা করতে হয়, নিশ্চয়ই অনেক টাকা লাগবে, অনেক কিছু করে নতুন কিছু একটা করতে হবে। তা আপনি ভীষণ বুদ্ধিমতী একজন নারী। ধন্যবাদ। আপু, আপনি যখন প্রথম সেল করেছেন, প্রথম সেলটা আপনার কত টাকার ছিল এবং সেদিনের অনুভূতি কেমন ছিল? প্রথম সেল ছিল, আমার মনে আছে, 1100 টাকার একটা ওয়ালেট, লং ওয়ালেট। আমার ফ্রেন্ড, ও চিটংয়ে থাকে এবং ও হচ্ছে ডেন্টিস্ট। তো ও হচ্ছে চিটংয়ে যেখানে থাকে একটু ওর পোস্টিংটা একটু প্রত্যন্ত অঞ্চলের দিকে। তো ওর ওয়ালেট নষ্ট হয়ে গেছিলো, তখন ও আমার কাছে অর্ডার করেছে। আমার খুব ভালো লেগেছে এবং আমি খুব হ্যাপি হয়েছি যে আমার কাছের মানুষগুলো প্রথমে আমাকে সাপোর্ট করেছে। দ্যাটস ওয়ান্ডারফুল। কাছের মানুষের সাপোর্ট খুব ইম্পর্ট্যান্ট। আপু, আপনার কত বছর হলো চলছে এখন এই আমার উদ্যোগটা? উদ্যোগের বয়স 3 বছর। 3 বছর। ইয়ারলি টার্গেট যেটা করেছেন সেটা কি রিচ করতে পারছেন? আলহামদুলিল্লাহ। ওয়াও, কংগ্রাচুলেশন। থ্যাংক ইউ। আপনি যখন প্রোডাক্ট ডেলিভারি করেন, এটা কিভাবে করেন? এটা কি আপনি থার্ড পার্টি ইউজ করেন বা নিজে করেন? আমি মেইনলি যেটা ঢাকায়, সেটা আমি এক্সেলশিওর এক্সপ্রেস দিয়ে করি, রেডেক্স দিয়ে করি। আর ঢাকার বাহিরে আমি সুন্দরবন কুরিয়ার ইউজ করি অথবা এসএ পরিবহন ইউজ করি। আচ্ছা, আপনার পেমেন্ট মোড কিরকম? পেমেন্ট মোড বিকাশ, নগদ, এবং কেউ যদি চায় সে আমাকে ব্যাংক অ্যাকাউন্টেও দিতে পারে। ক্যাশ অন ডেলিভারি? ক্যাশ অন ডেলিভারি তো অবশ্যই, সেটা তো প্রথম প্রায়োরিটি। আচ্ছা, ক্রেতাদের দিক থেকে কখনো কোনো সমস্যার মুখোমুখি হয়েছে? ক্রেতাদের দিক থেকে আমি এখন পর্যন্ত তেমন সমস্যার মুখোমুখি হইনি। তবে একজন পেয়েছিলাম যে আমার প্রোডাক্ট নিয়েছিল। অনেক সময় দেখা যায় আমরা বিশ্বাস করি। তো হাফ পেমেন্ট দিয়ে সে প্রোডাক্ট নিয়েছিল এবং পরবর্তী সেই পেমেন্টটা উঠাতে আমার 6 মাস লেগেছে। সে পেমেন্টটা দিতে চাচ্ছিল না, অনেক ঝামেলা করছিল, ফোন ধরছিল না, মেসেজ সেন্ড করছিল না।
পরবর্তীতে এক প্রকার আমি একদিন অন্য নাম্বার থেকে ফোন করে একটু যেটা হয় আমি একজন উদ্যোক্তা, আমার কষ্টের এটা আমার অর্জন। সো এটা যদি আরেকজন আমার সাথে এটা করে না দিয়ে এটা মেরে দিতে চায় তাহলে তো অবশ্যই খারাপ লাগবে। তখন পরে সে দিয়েছে যখন আমি ভয় দেখিয়েছি যে আমি কিন্তু অ্যাটেম্প নেব। আপু আপনার এই মার্কেটে আপনার কম্পিটিশনটা কিরকম? লেদার গুডস নিয়ে তো অনেক কেউ কেউ কাজ করছে এখন দেখছি আমরা, তো আপনার কম্পিটিশনটা কিরকম? কম্পিটিশন তো অবশ্যই আছে, কারণ লেদার গুডস নিয়ে অনেক নারীও কাজ করছে, অনেকে এগিয়ে আসছে। তো আছে, মোটামুটি কম্পিটিশন তো আছে। যখন কম্পিটিশন বাড়বে বুঝতে হবে তখন ওই প্রোডাক্টের ভ্যালু বাড়ছে। সো আমি কম্পিটিশনকে সবসময় অ্যাপ্রিসিয়েট করি। কম্পিটিশন আপনি কিভাবে ডিল করছেন? কম্পিটিশন ডিল করছি, আমার কম্পিটিটরদের সাথে আমাকে যেভাবে ডিল করছে প্রাইজিংয়ে ডিল করতে হচ্ছে, যে আমি বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করছি। সবচেয়ে বড় সাপোর্ট যেটা ই কমার্সে লাগে সেটা হচ্ছে ডেলিভারি। সো ফাস্ট ডেলিভারি, কুইক ডেলিভারি, এই জিনিসটা আমি ট্রাই করি সবসময় দিতে। এবং ইমার্জেন্সি আমার একদিন এরকম হয়েছে, রাতের 2টার সময় আমার একটা অর্ডার এসছে। তো উনি আমাকে বললো উনি ঢাকা থেকে উনি মুভ করবে সকাল 12টার মধ্যেই উনি মুভ করবে, ওনাকে 12টার আগে পৌঁছাতে হবে। আমি রাত 4টার সময় প্যাকিং করে গুছিয়ে পরের দিন সকাল 9টার মধ্যে ওটা পাঠিয়ে 12টার আগে ওনার হাতে দিয়েছি। এবং উনি বলেছে উনি অনেক বেশি অনলাইনে পারচেস করে, কিন্তু এরকম সার্ভিস উনি কখনো পায়নি, এবং উনি আমার রেগুলার ক্লায়েন্ট হয়ে গেছে। ওয়াও, এটা অ্যাকচুয়ালি খুবই ফাস্ট একটা সার্ভিস ছিল। আপু আপনি তো অনেকদিন ধরে কাজ করছেন, আপনার নানান রকমের অভিজ্ঞতা হয়েছে। আপনি আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে, আপনার ক্রেতাদের উদ্দেশ্যে বা ভবিষ্যৎ ক্রেতাদের উদ্দেশ্যে যদি কোনো রকমের পরামর্শ দিতে চান যে অনলাইনে যখন আমরা কিনি, বিকজ লেদার গুডসের কিন্তু প্রাইসিং একদম কম না। দিজ আর লাইক সাস্টেনেবল প্রোডাক্ট, দিজ আর ন্যাচারাল প্রোডাক্ট, এগুলো মেনটেন করা বেশ কষ্ট সাপেক্ষ। অ্যাট দ্য সেম টাইম ইটস নট ইনএক্সপেন্সিভ। সেই ক্ষেত্রে আপনি কি ক্রেতাদের জন্য বা অডিয়েন্সের জন্য কোনো রকমের টিপস দিতে চান? অডিয়েন্সের জন্য আমার এটাই বলবার আছে, অনেকে হচ্ছে যেটা করে, ই কমার্সে যেটা সবচেয়ে ভয়াবহ যে অনেকেই ঠকে যায়, যার কারণে বিশ্বাসটা এখনও বলবো 50-50 আছে। অডিয়েন্সকে আমি বলবো যে আপনারা যারা বিশ্বাস করেন তারা তো অবশ্যই করছেন, আমাদেরকে সাপোর্ট করছেন। যারা এখনও একটা দোদুল্যমানে আছেন যে অনলাইন থেকে কিনবেন কি কিনবেন না, তাদেরকে বলবো যে একটু দেখে কিনবেন। আপনি একটু এভাবে ক্যাশ অন ডেলিভারি নেবেন, তারপর এভাবে একটু দেখে নেবেন। অনেকে আছে দেখা যায় হুট করে বিকাশ করে দেয়, বিকাশ করে দেওয়ার পর যেটা হয় যে ওইখান থেকে আর ওরা প্রোডাক্ট পায় না, তখন কি হয়, বিশ্বাসটা উঠে যায়। তো দু ধরনের যারা ক্রেতা এবং যারা বিক্রেতা, আমি দুজনকে বলতে চাই যারা কিনবেন তারা একটু এতটাই বিশ্বাস করবেন না, একটু বুঝে শুনে কিনবেন। আর যারা বিক্রেতা এই লাইনে আছেন, কাজ করছেন, তারা প্লিজ আমাদের সেক্টরটা নষ্ট করবেন না। আপনাদের জন্য আমাদের সেক্টরটা যাতে নষ্ট না হয়, আপনাদের এই সামান্য ভুলের জন্য আমরা কিন্তু অনেক পিছিয়ে যেতে পারি, পিছিয়ে যাচ্ছি। তাই এটাই আমার কথা, যে আমরা সবাই সবাইকে যাতে সাহায্য করি আমাদের এই সেক্টরটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। রাইট, থ্যাংক ইউ আপু। আসলে আমাদের সবারই আসলে সাপোর্ট লাগবে, কারণ ই কমার্স শুধু বিক্রেতাদের জন্য না, ই কমার্স কিন্তু ক্রেতাদের জন্য। যেমন আমি ক্রেতা হিসেবে আজকে হয়তো আমার সময়টা নেই দোকানে যে আমি অনেকগুলো দোকান খুঁজে আমার পছন্দের একটা জিনিস আমি কিনে নিয়ে আসবো, কিন্তু সেক্ষেত্রে যেহেতু ই কমার্স আছে, আজকে আমি আমার ঘরের কমফোর্ট জোনে থেকে আমি আমার পছন্দের সেই জিনিসটা আমার দোরগোড়ায় কিন্তু ডেলিভারি পেয়ে যাচ্ছি। তো আমরা সবাই মিলে চেষ্টা করব ই কমার্সকে নষ্ট না করতে, আমরা সবাই মিলে ই কমার্সকে সাপোর্ট করব, ক্রেতা বিক্রেতা যেই হন না কেন আমরা, তাতে করে যেন ই কমার্স আরও বড় হতে পারে, অনেক ফ্লারিশ করতে পারে। তো আমরা সবাই মিলে মিলেমিশে শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করতে পারি। শারমিন আপু, আপনার কাছে আমার একটা কোয়েশ্চেন আছে যে এই আপনার টার্গেট কাস্টমার কারা? আপনি কি কখনো যখন শুরু করেছেন তখন আপনি বলেছেন আপনার কাছের মানুষরা আপনাকে সাপোর্ট করছে, বাট পরবর্তীকালের সময় আপনার যেহেতু 3 বছর হয়ে গেছে আপনার উদ্যোগের, আপনি কি ফেসবুকে টার্গেট করে কখনো বুস্টিং করেছেন, বা আপনি অন্য কোনো গ্রুপের মাধ্যমে কোনো কিছু করেছেন, বা এক্সিবিশন অ্যাটেন্ড করেন, বা কি করেন? আপনার বিজনেস স্ট্র্যাটেজিটা কি? ধন্যবাদ আপু। আসলে আমি এখনো বুস্টিংয়ে যাইনি। আমি কাজ করি মেইনলি উইমেন ইন ই কমার্স ট্রাস্ট।
নাসিমা আক্তার নিশা আপু যে গ্রুপের চেয়ারম্যান, ওইটার মাধ্যমে আমি কাজ করছি এবং ওইটার মাধ্যমে আমি সাড়া পাচ্ছি। আস্তে আস্তে আমি বুস্ট করব, আরেকটু গুছিয়ে নেই, কারণ একটা বিজনেসে হঠাৎ করেই বুস্ট করলে আসলে যেটা হয় যে বিশ্বাসের বিষয়টা, বুস্ট করলেই অর্ডার আসে না। এটা একটা পলিসি, দিনকে দিন মানুষ হচ্ছে যাদের পলিসিগুলো চেঞ্জ করছে। তো এখন আসলে গ্রুপগুলোর মাধ্যমেই বিজনেসটা হচ্ছে। আর আমার হচ্ছে ফেসবুক আইডির মাধ্যমে যথেষ্ট হচ্ছে অর্ডার আসে। এভাবেই কাজ হচ্ছে। আর আমি কাজ করছি, আমি ওয়েবসাইট নিয়ে কাজ করছি। ই কমার্স সেক্টরে আমি ঢুকে যাব খুব তাড়াতাড়ি, তখন আমি বুস্ট করব। আর আমার টার্গেট কাস্টমার মূলত নারীরাই। নারীরা আমার মূলত টার্গেট কাস্টমার। আমার বেশি যে জিনিসটা সেল হয় সেটা হচ্ছে গিফট আইটেম, ওয়ালেট এবং বেল্ট। প্রচুর গিফট আইটেমের জন্য সেল হয় এবং ব্যাগও খুব প্রচুর গিফট আইটেম সেল হয়। হ্যাঁ, ছেলেরাও আমার টার্গেট কাস্টমার। ছেলে থেকে রেসপন্সটা লাইক 30-70। ছেলেরাও খুব প্রচুর গিফট আইটেম কেনে, ব্যাগটা ছেলেরা আমার কাছ থেকে প্রচুর কেনে। তো আপু আপনার ফিউচার প্ল্যান কি আপনার এই এলরিক স্টাইলকে নিয়ে? আমার ফিউচার প্ল্যান আপু, এই যে বললাম আমি ওয়েবসাইট নিয়ে কাজ করছি, দোয়া করবেন, খুব দ্রুত লঞ্চ করার আমরা একটা প্রজেক্ট হাতে নিয়েছি। এরপর আমাদের প্রথমে ই কমার্স বেসই আমরা কাজ করব। যদি দেখি সারাটা আরও ভালো বা আমার রেসপন্সটা ভালো, আমি ওই পর্যায়ে যেতে পারছি, তখন আমি একটা অফিস নেব। এখন আমি অফিস দিইনি। আপু থ্যাংক ইউ সো মাচ, আপনার অনেক ইন্টারেস্টিং গল্প শোনালেন আমাদেরকে, অনেক ডিফারেন্ট ইনসাইট আমরা পেয়েছি। আরেকটা কোয়েশ্চেন আমি জাস্ট করতে চাই বিফোর উই ক্লোজ ইন, আপনি কি কাস্টম মেড প্রোডাক্ট তৈরি করেন, নাকি আপনি প্রথমেই বলেছিলেন যে আপনি প্রোডাক্ট তৈরি করেন, তারপর আপনি ফেসবুকে দেন, তারপরে হচ্ছে মানুষ কিনে এটা, বাট কেউ যদি চায় কোনো কিছু কাস্টমাইজ করতে, আপনি কি সেই ধরনের অর্ডার রিসিভ করেন? আপু ধন্যবাদ আপনাকে। প্রথম দিকে আমি কাস্টমাইজ অর্ডার বেশি নিতাম, কারণ তখন আমার প্রেশার কম ছিল। এখন আমি কাস্টমাইজ অর্ডারটা নেই, কিন্তু একটু সময় নিয়ে নেই। হ্যাঁ, অবশ্যই নিচ্ছে। লাইক আমার এই ব্যাগটা, এটা আমার প্রোডাক্ট এলরিক স্টাইলের। এই ব্যাগটা হচ্ছে মেরুন কালার। কেউ যদি চায় ব্ল্যাক কালার সে করবে, সে যদি চায় বেলটা সে একটু চেঞ্জ করবে, বেলটাটা বড় লাগবে। এই ধরনের কাস্টমাইজগুলো আমরা করে দিই। আবার অনেক সময় ডিজাইন দেয়, তখন আমরা হচ্ছে ডিজাইন দিয়ে, বা ওই কালারটা যদি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে তখন আমরা হয়তো অর্ডারটা নিই। লাইক আমার বান্ধবী কালকেই আমাকে একটা অফার করেছে যে ওর একটা ওয়ালেটের কালার খুব পছন্দ হয়েছে, কিন্তু সাইজটা ও চায় যে একটু ছোট করে দিতে। তো আমি বলেছি ঠিক আছে, আমাকে সময় দিলে আমি করে দেবো। এরকম কাজগুলো নিচ্ছি, চেষ্টা করে। থ্যাংক ইউ সো মাচ। আপনি আপনার এলরিক স্টাইল অনেক বড় হোক, অনেক দূর এগিয়ে যাক। উই উইশ ইউ অল দ্য ভেরি বেস্ট। অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, টেকশহরকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করবার জন্য। প্রিয় দর্শক, আজকের আয়োজন এই পর্যন্তই। দেখা হবে আগামীকাল নতুন একজন উদ্যোক্তার সাথে। নতুন গল্প শুনবো, নতুন গল্প জানবো। আমরা সবাই মিলে ই কমার্সকে বাঁচিয়ে রাখি, ক্রেতা বিক্রেতা যেই হই না কেন। সো সবাই মিলেমিশে আমরা সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারি। আর সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক শহরের সাথেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।